কাঁকরোলের ভর্তা খেতে যে এতটা মজা হবে এটা আমি কখনো ধারণাও করিনি কারণ কাঁকরোল ভেজে খেয়েছি মাছ দিয়ে রান্না করে খেয়েছি কখনও ভর্তা করে খাওয়া হয়নি তো আমি কাঁকরোল ভর্তা করব আজকে যারা পছন্দ করে না তারাও পছন্দ করবে কাঁকরোল আমি মাঝখান দিয়ে ফালি করে খুব সুন্দর করে ধুয়ে তারপর একটু হলুদ একটু মরিচ একটু লবণ সামান্য একটু ধনিয়া গুঁড়ো দিয়ে ভালো করে মেখে নিয়েছি ভর্তাটা করার জন্য আমি কিছু শুকনা মরিচ তেলে ভেজে নিচ্ছি এই ভর্তাটা এই মরিচ দিয়ে এইভাবে করলেই ভালো লাগবে তারপর সে অবশিষ্ট তেলে হচ্ছে আমি কাঁকরলগুলো দিয়ে দিলাম চুলার আঁচ একদম মিডিয়াম লোতে রেখে আমরা অনেকেই কিন্তু কাঁকরুল ভাজা খাই আমিও কাঁকরুল ভাজা অনেক পছন্দ করি রান্না করার চেয়ে আমার কাছে কাঁকরোর ভাজাটাই বেশি ভালো লাগে তবে সাথে শুকনা মরিচ ভাজা এবং একটু লেবু হইলে আরও বেশি ভালো লাগে চুলার আঁচ মিডিয়াম লোতে রেখে ঢেকে ডেকে আমি খুব সুন্দর করে কাঁকরোলগুলো এইভাবে ভেজে নিব সবগুলো কাঁকরোলি যেন ভিতরটা খুব ভালোভাবে সিদ্ধ হয় এবং ভাজাটাও খুব সুন্দর হয় যেন পুড়ে না যায় উপরটা তো এটা খুবই সহজ এটা আমরা সবাই পারি তারপর আমি দেখিয়ে দিলাম ভর্তা রেসিপির জন্য কাঁকরোল ভাজা কমপ্লিট এখন হচ্ছে ভর্তা বানানোর পালা আমি সামান্য একটু লবণ দিয়ে শুকনো মরিচগুলো খুব ভালোভাবে ডোলে ডলে ভেঙে নিচ্ছি লবণটা পরিমাণ মতো বুঝে দিতে হবে কারণ কাঁকরোল ভাজার সময়ে কিন্তু লবণ দেয়া হয়েছিল। তাই পরিমাণে অল্প দিতে হবে তারপর মরিচগুলো খুব ভালোভাবে ডলে সাথে হচ্ছে পেঁয়াজগুলো অ্যাড করে দিব পেঁয়াজগুলো ভালোভাবে ডলে নিব সবগুলো উপকরণ খুব ভালোভাবে মাখাতে হবে তারপর আমি এখানে ধনিয়া পাতা সবগুলো উপকরণ একসাথে ভালো করে ডলে ডলে মাখাবো এই যে মাখাতে মাখাতে যখন এরকম পর্যায়ে হবে সরিষার তেল দিয়ে কিন্তু এটা দিয়েই ভাত খাওয়া যাবে এরকম ভর্তা মাখানো দিয়েও কিন্তু ভাত খাওয়া যায় তারপর আমি কাঁকরগুলো ডলে ভালোভাবে মিশিয়ে নিব সবগুলো উপকরণ একসাথে এবং এটাতে ফাইনালি আমি অ্যাড করব হচ্ছে সরিষার তেল কারণ সব ধরনের ভর্তাতেই কিন্তু সরিষার তেল খুব ভালো যায় আর এই ধরনের ভর্তাতে তো অনেক ভালো লাগে তো দিয়ে দিলাম সরিষার তেল দিয়ে খুব ভালোভাবে মাখা জাখা মাখা জাখা করে নিব এবং এটা এখন খাওয়ার জন্য পুরোপুরি রেডি খুবই মজা হয়েছিল ভর্তাটা আমি বয়েস দিচ্ছি পরে আগে হচ্ছে ভিডিওটা করেছিলাম কাকরোল যাদের পছন্দ না তারাও ঠিক এইভাবে ভর্তা করলে অবশ্যই পছন্দ করবে অনেক মজা তার